আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মুন্তাসির আনাম চলে আসলাম আজকে আপনাদের সাথে স্পিকার নিয়ে কথা বলবো। আজকে আমরা এফএনডি এবং মাইক্রোলেভেল স্পিকার নিয়ে কথা বলবো। এখন আমাদের কাছ থেকে কিন্তু এফএনডি এবং মাইক্রোলেভেল স্পিকারগুলো কালেক্ট করতে পারবেন। আমরা আজকে এফএনডি বেশ কিছু স্পিকার উঠাইছি, 5:1, 2:1 সাবওফার সহ যে স্পিকারগুলো বাজারে পাওয়া যায় সবগুলো আমাদের কাছে পাবেন। যেই মডেলগুলো আমাদের কাছে এখন আছে প্রতিটা মডেলের ইন্ডিভিজুয়াল আপনাদের সাথে রিভিউ করব, কোনটা কত ওয়াট আছে, কি ফিচার আছে, ব্লুটুথ কানেক্টিভিটি আছে কি না, টোটাল ডিটেলসটা আপনাদের শেয়ার করবো। চলুন শুরু করি। প্রথমে মাইক্রোলেভেল যেটা ছোট স্পিকার 2:1, এটাতে ব্লুটুথ নেই বলেছি। এই স্পিকারটার মডেল হচ্ছে মাইক্রোলেভেল M100 মডেল। এই স্পিকারটার ওয়াট হচ্ছে 10 ওয়াট এবং এটার প্রাইস 2400 টাকা। এটার ওয়ারেন্টি থাকবে 1 বছর রিপ্লেসমেন্ট। M100 মডেল অফিসিয়াল প্রোডাক্ট। M100 বাদেও 108 পাওয়া যায়। 108টার প্রাইসও 2300-2400 টাকার কাছে পাওয়া যায় এবং 108-এর একটা ব্লুটুথ ভার্সন পাওয়া যায়। ব্লুটুথ ভার্সনটার প্রাইস আপনার অলমোস্ট 2900 টাকা ছিল। ওটা আমাদের আসতে ঢুকবে। অবশ্যই যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এই কারণ আমরা নেক্সট মাইক্রোলেভের বেশ কিছু প্রোডাক্ট নিয়ে রিভিউ করব। আর এটা ঢাকার বাইরে, আপনারা কিন্তু চাইলে ঢাকার বাইরে থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু হচ্ছে ঢাকার বাইরে থেকে কোরিয়ার করে থাকি। ঢাকার বাইরে আপনারা হচ্ছে 1020 টাকা অ্যাডভান্স করবেন এবং আমরা আপনাদের হচ্ছে বাকিটা কন্ডিশনে দিয়ে দেবো। অথবা আমাদের ওয়ার্করুম সিস্টেমে অ্যাকাউন্ট আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, চাইলে ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে আপনি আমাদের পেমেন্ট করে দিতে পারেন, আমরা শুধু বুকিং করে দিব। এই স্পিকার শেষ হয়ে গেল। এটা প্রাইস আবার বলছি 2400 টাকা। এটা ওয়ারেন্টি 1 বছর। মূল কথা হচ্ছে কি, আপনার স্পিকার কিন্তু বাজারে অনেক ক্যাটাগরি পাওয়া যায়, কিন্তু সাউন্ডটা কতটা নিখুঁত পাবেন সেটাই ডিপেন্ড করতেছে। আপনি যত দামি স্পিকার কিনবেন সাউন্ডটা আপনার একদম নিখুঁত পাবেন। আচ্ছা, এরপরে যে স্পিকারটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আপনার এফএনডির একটা স্পিকার। এটার মডেল নাম্বারটা বলে দিচ্ছি, A111X। এটা কিন্তু ব্লুটুথ সাপোর্টেড স্পিকার। এটা টোটাল ওয়াট হচ্ছে 35 ওয়াট। এটার যে স্পিকার দুইটা ওইটার ওয়াট হচ্ছে 11 করে 22 ওয়াট এবং যেটা সাবওফারটা 13 ওয়াট, টোটাল 35 ওয়াট পাবেন এখানে। এফএনডির এগুলো ব্লুটুথ সাপোর্টেড, এগুলোতে মাইক্রো এসডি স্লট আছে, এফএম রেডিও আছে, বেস কন্ট্রোল করা যায়। আর এটা বেশ ভালো একটা স্পিকার এফএনডির মধ্যে। মডেলটা আবার বলছি A111X। প্রতিটা স্পিকারে কিন্তু 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আর তেমন কিছু বলার নেই। স্পিকার আপনি বেসিক্যালি হচ্ছে আপনি যখন একটা নির্দিষ্ট স্পিকার নিয়ে যাচাই করবেন বা খোঁজ করবেন, স্পেসিফিকেশন দেখতে চাইবেন, তখন সেটা আপনি গুগলে মডেল নাম্বার সার্চ করে স্পেসিফিকেশনটা আপনি আরও ডিটেলস দেখতে পারবেন। এটার প্রাইস আমরা রাখবো মাত্র 4000 টাকা। এই স্পিকারটার প্রাইস A111X। ওকে, পরের মডেল চলে যাচ্ছে আমরা। এরপরে যে মডেলটা নিয়ে আমরা কথা বলবো হচ্ছে এফএনডির A140X মডেল। এটা টোটাল 37 ওয়াট আছে। এটার যেই স্পিকার দুইটা আছে এই দুইটার ওয়াট হচ্ছে 12 ওয়াট করে আপনার 24 ওয়াট এবং যে সাবউফারটা আছে ওটা 13 ওয়াট, টোটাল 37 ওয়াট। আর এটাতেও কিন্তু রিমোট কন্ট্রোল ফিচার পাবেন, বিল্ট ইন এভিআর আছে, তারপর ইউএসবি পোর্ট আছে, মাইক্রো এসডি কার্ড স্লট আছে, যার মাধ্যমে আপনি হচ্ছে মেমোরি কার্ড লাগিয়েও গান প্লে করতে পারবেন। ব্লুটুথের মাধ্যমে আপনি প্লে করতে পারবেন। এই স্পিকারগুলো কিন্তু কোয়ালিটি স্পিকার, আর এই সাউন্ডগুলো কিন্তু খুব নিখুঁত সাউন্ড, ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড পাবেন। আর এটার প্রাইস রাখবো 4400 টাকা। 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এটার মডেলটা একবার বলে দিচ্ছি, A140X মডেল। আচ্ছা, এরপরে যে স্পিকারটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে A180X। এই স্পিকারটা, আচ্ছা, এটার ওয়াটটা হচ্ছে 42 ওয়াট এবং এটার প্রাইসটা আগে বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে 4500 টাকা এবং এটা কিন্তু ব্লুটুথ 5.0 সাপোর্টেড। এটাতে কিন্তু হচ্ছে আপনার ছোট একটা ডিজিটাল মনিটর আছে যেটার মাধ্যমে আপনি ভলিউম দেখতে পারবেন এবং এটার যে হচ্ছে রিমোটের মাধ্যমে আপনি ভলিউম কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, অনেক ফিচার আছে। আপনার ম্যাক্সিমাম ফিচারই আপনি যখন এই মডেলটা লিখে সার্চ করবেন গুগলে তখনই আপনি প্রতিটা ফিচার ইন্ডিভিজুয়াল দেখতে পারবেন। আর এটা যেটা সাব অফারটার ওয়াট 14 ওয়াট এবং যেটা স্পিকার দুটো ওই দুটো 14 ওয়াট, 14 28 এবং বাকি 14, টোটাল 42 ওয়াট এখানে পাবেন। আর এটার প্রাইস আমরা রাখতেছি 4500 টাকা, ওয়ারেন্টি 1 বছর। মডেলটা একবার বলে দিচ্ছি, A180X মডেল। আচ্ছা, এরপর যে স্পিকারটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে এফএনডির F550X মডেলের একটা স্পিকার, ব্লুটুথ স্পিকার। এটার ওয়াট হচ্ছে আপনার 56 ওয়াট পাচ্ছেন এবং এটার যেটা স্পিকার দুটার ওয়াট হচ্ছে 14 28 ওয়াট এবং যেটা সাবউফার সেটাও 28 ওয়াট, টোটাল হচ্ছে আপনার 56 ওয়াট পাবেন এখানে। এটার ওয়ারেন্টি হচ্ছে 1 বছর। এটা প্রাইস রাখবো আমরা 6500 টাকা। ব্লুটুথ সাপোর্টেড বলে দিচ্ছি, রিমোট কন্ট্রোল অপশন অবশ্যই আছে, মাইক্রো এসডি কার্ড, ইউএসবি পোর্ট সবই আপনি এই স্পিকারে ইউজ করতে পারবেন। আর তেমন কিছু বলার নেই। এটা প্রাইসটা 6500 টাকা, 1 বছর ওয়ারেন্টি সহ। এরপরে মাইক্রোলেভেল TMN1 2:1, যেটা হচ্ছে দাদু ভাই বলা হয় কারণ এটা দীর্ঘ 10-15 বছর ধরে আমরা সেল করে আসতেছি। এই স্পিকারটা সবাই চিনেন কারণ এটা কোনো নতুন ফিচার বা মডেল হয়ে আসে না। এটা খালি দাম বাড়ে বা দাম কমে, এখন দাম বেড়ে আছে। এখনকার বাজারে 2022 সালে নভেম্বর মাস চলতেছে, এখন এটার প্রাইস 4500 টাকা। TMN1 2:1। আর এটা যে বড় ভাই TMN মানে বড় দাদুর প্রাইস হচ্ছে 6000 টাকার কাছাকাছি, যেটা 4:1 TMN1 বাজারে অ্যাভেলেবল পাবেন। কিন্তু এটাতে অসুবিধা হচ্ছে এটা ব্লুটুথ নাই। আর এটা সাব অফার এবং অফার দুইটা দিয়ে 2:1 বলা হচ্ছে। TMN1 2:1
মাইক্রোল্যাব ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট, 1 বছর ওয়ারেন্টি সহ, প্রাইস 4,500 টাকা মাত্র। এরপরে আমরা এফএনডির আমাদের যেটা আছে এটা F3800 মডেলের একটা স্পিকার, F3800X মডেলের যে এফএনডি স্পিকারটা, এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি। এবং এটা 5:1 স্পিকার। এই স্পিকারটা ব্লুটুথ সাপোর্টেড, রিমোট কন্ট্রোল সাপোর্টেড, সামনে মনিটর দেওয়া আছে, বেজের কন্ট্রোল দেওয়া আছে, এবং প্রত্যেকটা যে স্পিকার, 5টা যে স্পিকার আছে, 5টা স্পিকার এক একটা ওয়াট আছে 10 ওয়াট করে, 5টা স্পিকার 50 ওয়াট, এবং এটার যে সাবওয়ুফারটা 30 ওয়াট, 30 ওয়াট, 80 ওয়াট এটা। এবং এটার প্রাইস হচ্ছে 8,500 টাকা আমরা সেল করতেছি। এবং এটার ওয়ারেন্টি পাবেন 1 বছর। ঢাকার বাইরে থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। মডেলটা একবার বলছি F3800X, F3800X। এই মডেল লিখে গুগলে সার্চ করলেই আপনি এটার কনফিগারেশন পেয়ে যাবেন। অনেক সময় দেখবেন যে প্রাইস আরো বেশি দেওয়া থাকে অনেক ওয়েবসাইটে, আপনারা আমাদেরকে ফোন দিবেন বা চেষ্টা করবো আপনাদের আরো ডিসকাউন্ট করার জন্য। যদি আমাদের স্টকে থেকে থাকে 8,500 টাকা আমাদের কাছ থেকে আপাতত পারচেজ করতে পারবেন। 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। 80 ওয়াট স্পিকার, এফএনডি ব্র্যান্ডের। এরপর যে স্পিকারটা নিয়ে আমরা কথা বলবো এটা হচ্ছে F580X। এটাও কিন্তু এফএনডি ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার 70 ওয়াট আছে, এবং এই স্পিকারটা ব্লুটুথ কন্ট্রোল সাপোর্ট করে, রিমোট কন্ট্রোল আছে। ও আমরা কিন্তু বলে দিচ্ছি প্রতিটা স্পিকারে কিন্তু আপনার এফএম রেডিও সাপোর্ট করবে। আর তেমন কিছু বলার নেই। এই স্পিকারের হচ্ছে যে সাবওয়ুফারটা 35 ওয়াট, এবং এটার যেই স্পিকার দুইটা আছে সেটা 17.5 17 ওয়াট আছে, অর্থাৎ দুটো স্পিকারে 35 ওয়াট এবং সাবওয়ুফারটা 35 ওয়াট আছে। এবং এটা কিন্তু 8 জিবি। এই যে মেন যে সাবওয়ুফারটা 8 জিবি, এটার মডেলটা 580X। আপনি গুগল সার্চ করে দেখবেন যে স্পেসিফিকেশনটা একটু ভালো স্পষ্ট বুঝতে পারবেন, বা আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞাসা করে নেবেন যে আপনার রুম কত বড়, সাইজ কোটার জন্য কোটা পারফেক্ট হবে। আমরা আপনাকে অবশ্যই সেটা জানিয়ে দেবো যে আপনার রুমটা যদি 200 স্কোয়ার ফিট হয় তার জন্য কিন্তু এই ধরনের স্পিকার ভালো আছে। কিন্তু যদি আপনার রুমটা হয় মিনিমাম 400 স্কোয়ার ফিট বা 500 স্কোয়ার ফিটে, যদি একটা আপনার কোনো শোরুম বা কোনো রেস্টুরেন্ট থাকে, সেক্ষেত্রে আমাদের আসতেছে আরও যে দামি প্রোডাক্টগুলো, ওগুলোর ওয়াটও বেশি, আপনার সাউন্ডটাও 500 স্কোয়ার ফিট এটা বাসার জন্য বা একটা রুমের জন্য ভালো কাভার দিবে। আচ্ছা, এটা প্রাইসটা বলছি, এটা প্রাইস 7,800 টাকা। এটা 70 ওয়াট, আগেটা কিন্তু 80 ওয়াট ছিল, 5:1 ছিল, আর এটা 2:1, বাট এটার ওয়াট কিন্তু 70 ওয়াট, এবং এটা প্রাইস 7,800 টাকা। এটা ওয়ারেন্টি 1 বছর। প্রত্যেকটা স্পিকারই ব্লুটুথ সাপোর্টেড, কারণ এখন ডিজিটাল যুগ চলে আসছে, সবাই মোবাইল দিয়ে বা ল্যাপটপ দিয়ে কানেক্ট করার চেষ্টা করে। এখন ওই একটা জায়গায় মেন সাবওয়ুফার থেকে লাইন গেছে, ওখানে কেবল দিয়ে লাগাবে, সেই অপশনটা সবাই পছন্দ করে না। এজন্য আমরা এফএনডি স্পিকার নিয়ে আসছি যাতে ব্লুটুথ দিয়ে কানেকশন করতে পারে। আচ্ছা, এটার প্রাইসটা 7,800 টাকা, 1 বছর ওয়ারেন্টি, F580X মডেল। আচ্ছা, এই স্পিকারটা কিন্তু ডিরেক্ট 100 ওয়াটের উপর চলে গেছে, 135 ওয়াট পাচ্ছেন, 5:1, চারটা হচ্ছে স্পিকার এবং একটা সাবওয়ুফার আছে। এবং এগুলার প্রত্যেকটার হচ্ছে আপনার, এটার হচ্ছে ওয়াটগুলো বলে দিচ্ছি। এটার প্রতিটা যে স্পিকারের ওয়াট হচ্ছে 15 ওয়াট, 5টা স্পিকারে 5-15-75 ওয়াট আছে, এবং যে সাবওয়ুফার সেটার ওয়াট আছে 60 ওয়াট। যে কারণে এটার ওয়াট টোটাল ক্যালকুলেশন হচ্ছে 135 ওয়াট। যাদের স্কোয়ার ফিট বাসা 400 থেকে 500 বা রেস্টুরেন্ট বা একটা অফিসের জন্য ইউজ করতে চাচ্ছেন, শোরুমের জন্য 500 স্কোয়ার ফিটের একটা শোরুম, তারা এই স্পিকার দেখতে পারেন। যথেষ্ট ভালো বেস দিবে এবং সাউন্ড অ্যাকুরেট পাবেন, ব্লুটুথ সাপোর্ট পাবেন, রিমোট কন্ট্রোল থাকবে এবং বেশ ভালো সাউন্ড। এবং এটা যে সাবওয়ুফারটা আছে এটা লাইট জ্বলে। আর এটা ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে 1 বছর। এটা প্রাইস রাখতেছে আমরা 14,000 টাকা। মডেল লাগবে বলে দিচ্ছি, এটা F5060X, 5:1 এর একটা স্পিকার, এফএনডি ব্র্যান্ডেড। আচ্ছা, এই স্পিকার মডেলটা বলে দিচ্ছে, এটা হচ্ছে F6000X, এফএনডি একটা স্পিকার। এটার ওয়ারেন্টি পাবেন 1 বছর। এটা প্রাইস থাকছে 15,000 টাকা এবং এটার ওয়ারেন্টি থাকছে 1 বছর। এটাও কিন্তু 135 ওয়াটের একটা স্পিকার, যেটা সাবওয়ুফার থাকবে 60 ওয়াট, এবং যে প্রত্যেকটা স্পিকার 15 ওয়াট আছে। 5টা স্পিকারে 75 ওয়াট পাবেন, এবং যে সাবওয়ুফারটা ওটার ওয়াট হচ্ছে 60 ওয়াট, টোটাল 135 ওয়াট পাবেন। এটার প্রাইস 15,000 টাকা, 1 বছর ওয়ারেন্টি, এবং এটা কিন্তু ব্লুটুথ সাপোর্ট করে, এবং বেস 100% বেস, ভালো সাউন্ড পাবেন, ফাটবে না। অনেক স্পিকার আছে, অনেকে চাইনিজগুলো পারচেস করার পর বলেন যে বেস ফেলে যাচ্ছে বা সাউন্ড স্পষ্ট আসছে না। এই এফএনডি স্পিকারগুলো কিন্তু সাউন্ড খুব অ্যাকুরেট থাকে, এবং এগুলোর কিন্তু কোয়ালিটি কখনো খারাপ হয় না, এবং দাম কিন্তু কখনোই কমে না। একটা স্পিকার যখন বাজারে ভালো সার্ভিস দিচ্ছে, ভালো সাউন্ড দিচ্ছে, কাস্টমার যখন এটা পারচেস করতেছে, এবং এটার প্রাইস কিন্তু সবসময় একই থাকতেছে। এবং এখনকার বাজার মূল্য 15,000 টাকা, যারা একটা অফিস বা শোরুম দিচ্ছেন বা রেস্টুরেন্ট করছেন, তারা এই স্পিকার নিতে পারেন। 15,000 টাকার মধ্যে বেস্ট স্পিকার। যারা 15,000 টাকা বাজেটের মধ্যে স্পিকার করছেন, এটা দেখতে পারেন। মডেলটা বলতেছে আবার F6000X, গুগলে সার্চ করলে টোটাল লিস্ট পেয়ে যাবেন। 15,000 টাকা, 1 বছর ওয়ারেন্টি। এরপর যে লাস্ট স্পিকারটা, এটার প্রাইস হচ্ছে 11,800 টাকা, F7700X মডেলের স্পিকার, ব্লুটুথ 5 সাপোর্ট করে। এটাতে হচ্ছে আপনার এফএম রেডিও সাপোর্ট করবে, রিমোট কন্ট্রোল থাকবে, ইউএসবি পোর্ট আছে, মাইক্রো এসডি পোর্ট আছে, সব আপনি ইউজ করতে পারবেন, ফুল ফাংশন থাকবে। এবং এটার প্রাইস 11,800 টাকা রাখতেছি আমরা। বেশ ভালো মানের একটা স্পিকার। আপনারা মডেলটা আবার বলেছি F7700X, গুগল সার্চ করে দেখবেন, স্পেসিফিকেশনটা ভালো মতো বুঝতে পারবেন। আমাদের কাছ থেকে এটা 11,800 টাকা পারচেস করতে পারবেন। ওয়ারেন্টি থাকবে 1 বছর।
এবং এফএনডি এর প্রোডাক্ট অলওয়েজ কোয়ালিটি প্রোডাক্ট। মিনিমাম আপনি একটা স্পিকার 10 থেকে 12 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। সাউন্ড ফাটবে না, সাউন্ড ক্লিয়ার আসবে, বেস ক্লিয়ার আসবে এবং এই স্পিকারগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমরা আজকে যে স্পিকারগুলো আপনাদের দেখালাম প্রত্যেকটা স্পিকারই কিন্তু মানে অনেক কিছু বলার থাকে, কিন্তু প্রত্যেকটা স্পিকার যখন আমরা একসাথে অনেকগুলো স্পিকার নিয়ে কথা বলি অনেক ক্ষেত্রে কিন্তু কোনটার ওয়ার্ডগুলো আমরা মিলাইতে পারি না। এই জন্য আমরা আপনাকে বারবার বলতেছি যে আমরা মডেল নাম্বারটা আপনাকে এনশোর করে দিয়েছি। প্রতিটার মডেল নাম্বার ধরে ধরে আপনারা গুগল করলেই গুগলে প্রত্যেকটা মডেলেরই কিন্তু ইন্ডিভিজুয়াল স্পেসিফিকেশন আপনারা বিভিন্ন ওয়েবসাইট দেখবেন, বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন ধরনের প্রাইস দেখবেন। আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। ঢাকার বাইরে থেকে আমাদেরকে ফোন করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে। যদি কুরিয়ার নিতে চান আমরা কুরিয়ারের কন্ডিশন করে দিব। আমরা কিন্তু এই চ্যানেলে ডেস্কটপ, ল্যাপটপ, স্পিকার, প্রিন্টার সবগুলো কিন্তু ভিডিও দিয়ে থাকতেছি এবং প্রতিনিয়ত কিন্তু আমরা বিভিন্ন কম্পোনেন্টের ভিডিও করতেছি। যদি আপনারা আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এই জন্যই কারণ আপনার কোনো একটা প্রোডাক্ট প্রয়োজন হতে পারে, দেখবেন যে কোনো একদিন আমরা সেটা ভিডিও করে ফেলছি এবং ভালো প্রাইসে করে ফেলছি এবং আমরা চেষ্টা করি যে প্রোডাক্টের প্রাইস সবসময় ভালো দেওয়ার জন্য এবং সার্ভিসটা ভালো দেওয়ার জন্য চেষ্টা করি আপনাদের। আজকে এই পর্যন্তই। আমি মোহাম্মদ মুনতাসির চলে যাবো নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।